আসসালামু আলাইকুম। এক্সপার্ট সলিউশন ভিডিওর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আবারও চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে আমরা দেখব হচ্ছে একটি মনিটর, আর মনিটরটি অবশ্যই কি মনিটর এটি নিয়ে বিস্তারিত আলাপ করব। তো চলুন, কি আছে আমাদের হাতে আছে হচ্ছে একটি এলজি মনিটর এবং এটি বর্ডারলেস মনিটর, এটি আইপিএস প্যানেল। তো এটির মডেলটিও আমরা দেখব। চলুন তার আগে আমরা পাওয়ারটি লাগিয়ে দেখি, পাশাপাশি এটা সমস্যাটা আগে দেখি। তো এই হলো এটি মডেল নাম্বার, এই দেখতেই পাচ্ছেন মডেল নং 22mp68vq। তো আমরা এটাকে পাওয়ারটা দিই আগে, তারপরে দেখি মূল সমস্যাটা কি। আর সাথে সাথে আমরা HDMI কেবলটাও লাগিয়ে ফেলি। এই হলো আমাদের পাওয়ার চলে আসছে এবং এটির প্রবলেমটা দেখতেই পাচ্ছেন আপনারা মনে হয়। তো এই মনিটরটি মূলত সমস্যাটা কি, আমাদের এই প্যানেলটি সমস্যা দেখতেই পাচ্ছেন যে এতটুকু ভালো আসে, বাকি সাইডগুলো এই যে কালারিং চেঞ্জ হয়, শেড থাকে, পাশাপাশি আমাদের এই যে লম্বা শেড যেটা ডেলের ক্ষেত্রে হয় এটার ক্ষেত্রেও একই, এবং তো শুধুমাত্র এতটুকুই ভালো থাকে। এরপরে যদি আমরা মাই কম্পিউটার বা আদার্স কোনো প্রোগ্রাম ওপেন করি তখন কি হয়, তখন তো কিছুই হয়নি এখনও, এই যে শুরু হয়ে গেছে স্পিডে। তো এটার মূল সমস্যা এইটাই। তো এটার সমস্যাটা হলো প্যানেল থেকে। তো চলুন আমরা এটা দেখব যে এটা আসলে কি করা যায়, কতটুকু কি হয়। তো চলুন আমরা এটা ওপেন করি। এই হলো আমাদের ব্যাক কভারটি খোলা হয়ে গেল। এই তো আমাদের মূল সার্কিট, এটা হলো আমাদের ভিডিও কার্ড, আর এইখানে আমাদের প্যানেলের মূল সমস্ত জায়গা। তো এখন আমাদের আবার এই কভারটিও খুলতে হবে, এই কভারটি না খুললেই নয়। তো আমরা চলুন এই কভারটি ওপেন করি। এই হল আমাদের প্যানেলের মূল সাইড খোলা হয়ে গেল। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই প্যানেলটিও ঢেলে যে প্যানেলটি ব্যবহার করে আমার কাছে লাগছে সেই প্যানেলটি, হ্যাঁ এটা এলজি প্যানেল, এই এলজি প্যানেল এটা ঢেলেই ব্যবহার করে, কিন্তু এটা মূলত এলজি প্যানেলের এলজি এবং কার্ডটিও এলজি, মানে টোটালটা এলজি সব কিছু আছে এখানে আর অন্য কিছু নেই। যেমন ঢেলটা ব্যবহার করে প্যানেলে এলজি প্যানেল, ঢেল কার্ড ব্যবহার করে ঢেলের। তো যাই হোক, আমরা এখন সরাসরি এই জায়গাতে দেখতে হলে আমাদের এই কার্ডটা খোলা দরকার, কারণ এখানে একটা শর্ট হওয়ার চান্স থাকে। তো আমরা এই কার্ডটি খুলে নিই। অথবা কীভাবে যায়, হ্যাঁ এইভাবে যায়, আমাদের দরকার নেই খোলা। আমরা এই অবস্থায় এইখান থেকে লাইন দিয়ে দেখব। সরি, এই অবস্থায় এইখানে থাকবো। এরপর আমরা সরাসরি আগে আমাদের যে কাজগুলো আছে, সর্বপ্রথম ভোল্টেজগুলো মাপা, সেই ভোল্টেজগুলো দেখবো যে এটা কেন এরকম হচ্ছে। ডিসি মিটার নিয়ে নিলাম, পাওয়ারটা দিয়ে দিই। আমরা HDMI কেবলটাও কানেকশন করব, আবার কানেকশন দিলাম। আমরা আরেকবার ওপেন করে দেখি এই অবস্থায়। এই একই সমস্যা এখনও আছে, যেহেতু আমরা কাজ করি না সমস্যা তো আর যাবে না এত জলদি, কাজ করার পরে যাবে। তো চলুন আমরা আমাদের যে কাজগুলো আছে, সর্বপ্রথম হচ্ছে আমরা বেসিক ভোল্টেজগুলো মাপবো। তার আগে আমরা নর্মালি যে আমাদের যে চেক ব্যবস্থা আছে সেটা হলো আমরা ডিসি টু ডিসির আইসি উপরে হাত দেব, দেখবো কতটুকু গরম হয়। ওই প্রচণ্ড হিট হচ্ছে, যেটা
হওয়ার কথা না সেটাই হচ্ছে। তো যাই হোক, আমরা এখন ভোল্টেজগুলো মাপবো। ভোল্টেজের মধ্যে আমাদের হাই ভোল্টেজগুলো আছে, এটা হলো আমাদের হাই ভোল্টেজ। আর আছে হচ্ছে এখানে মাইনাস ভোল্টেজ, সরি এটা অন্য মাইনাস। এখানে সব ঠিকই আছে। তো যাই হোক, আমরা এই ভোল্টেজগুলো আমাদের এত চিন্তা করার কারণ নেই, যেহেতু আমাদের ছবি আছে, ডাটা আছে, অতএব এই ভোল্টেজগুলো ঠিক আছে। কিন্তু আইসি গরম হচ্ছে, তো আবারও সেই আমাদের পুরনো কথা। তো চলুন আমরা আমাদের এই জায়গাগুলো ভোল্টেজগুলো আছে সেগুলো মাপবো। এই দেখুন আমাদের এখানে মাইনাস ভোল্টেজ আছে 13.5, কিন্তু এটা মূলত 14 ভোল্ট, মাইনাস 14 ভোল্ট। তো এটা কখনো বেশি হচ্ছে, কখনো কম হচ্ছে, ড্রপিং আছে। দেখেন এটা সাথে যে ঠেকে যায়, এরপরে ব্যাক করে 5 4 2 1, কিন্তু এই ভোল্টেজটাকে ড্রপিং করার কথা না। হ্যাঁ, তো যাই হোক, এই ভোল্টেজটা ড্রপিং আছে, এত গরম হচ্ছে যেটা বন্ধ হয়ে যায়। আমি যদি এই জায়গাটা খুলে ফেলি হয়তো লোডটা কম পড়বে, তাহলে আমাদের ভোল্টেজটা মাপতে সুবিধা হবে। তো এটা খুলে ফেললাম, আসুক। রান হয়েছে? হ্যাঁ, রান হয়েছে। এরপর আমাদের আবারও এইখানে তো এখন আমাদের আসলে এখানে করণীয় কী আছে সেটা আমরা দেখতে চাই বা করতে চাই। আমাদের হাতেও অনেক সময় নেই, একেবারে কম সময়, কারণ আজকে প্রচুর কাজের চাপ। শুধুমাত্র যেহেতু এলজি মনিটর, এই জন্য এই ভিডিও তৈরি করা। তো চলুন আমরা আমাদের এই মাইনাস ভোল্টেজ প্লাস এখানে যে হাই ভোল্টেজের বিষয়টা আছে সেটাই আমরা একটু দেখব। তো এই লক্ষ্য রাখুন যে এই যে আমাদের এখানে মাইনাস ভোল্টেজটা আছে সেইটাই লক্ষ্য করার বিষয়, আমরা এটার উপরেই কাজ করব। তো আমরা আরেকবার পাওয়ার দিব, পাওয়ার দিয়ে আরও কিছু ভোল্টেজ মাপবো। যে ভোল্টেজগুলো আগে আমরা দেখতেছিলাম সেটা হলো 14 মাইনাস, যে এই জায়গাটি, ঠিক এই জায়গাটি। দেখুন আমাদের মিটারে খেয়াল করুন যে এখানে এখন আছে 14.9, ঠিক আছে, 14.9, কোনো ড্রপিং নেই। এটা কিন্তু মূলত 14 ভোল্ট, তো মাইনাস 14 ভোল্ট, কিন্তু এখানে আমাদের ড্রপিং ছিল আগে, এখন কিন্তু কোনো ড্রপিং নেই। আর পাশাপাশি এই ড্রপিংটা কমে গেছে, এখন 15 শো করে, 0.1 আর কি ড্রপিং আছে। যদিও 14 এবং 15-এর ভিতরে পার্থক্য আছে 1 ভোল্টের। এটা আমাদের অনেক সময় মিটারগুলোর কারণে এরকম শো করে, কিন্তু এই জায়গায় যে ভোল্টেজটা ড্রপিং আসলে সেইটা কিন্তু সমস্যার সমাধান হয়ে গেছে। তো চলুন আমরা এই ড্রপিং তো সমস্যার সমাধান হলো, এখন কি আমাদের ভিডিও সমস্যার সমাধান হলো? যে সমস্যাটা ছিল সেটা দেখি। এই হলো আমাদের ভিডিও, দেখুন কোনো সমস্যা কিন্তু নেই, কারণ হচ্ছে দেখতে পাচ্ছেন একেবারেই আর ড্রপিং করতেছে না। তো চলুন আমরা এটা আগে দেখি এটা। তো যেহেতু আমাদের আর এখানে কোনো নেই এবং 14 ভোল্টও ড্রপিং নেই, কারণ 14 ভোল্টটা কি এইভাবে ঠিক হয়ে গেল না, আমরা আমাদের যে মূল কাজটি আছে সেই কাজটি করেছি, তারপরেই আমাদের এই বিষয়টা চলে আসলো। তো আমরা এখন ফিটিং করবো, তারপরে আবার বিস্তারিত আপনাদের সাথে আলাপ করব। তো এই তো আমাদের মনিটরটি কমপ্লিট হয়ে গেল। আমরা একটা ভিডিও ছেড়ে রেখেছি রেজলিউশনটি দেখার জন্য, গ্রাফিক্সের কী অবস্থা। তো এখানে ব্রাইটনেস, কন্ট্রাস্ট, কালার সব কিছু একেবারে পারফেক্ট আছে। তো আসলে আমরা এখানে শুধুমাত্র পেলাম হচ্ছে যে এখানে প্যানেলের সমস্যা। কি পেলাম আমরা? প্যানেলে পেলাম হচ্ছে শুধুমাত্র আমাদের যে 14 ভোল্ট আছে, মাইনাস 14 ভোল্ট। বারবার কিন্তু আমি এই কথাগুলো বলে থাকি সবগুলো ভিডিওতে, মাইনাস 14 ভোল্টের উপরে কাজ করতে হবে। যদি আপনারা টেকনিশিয়ান হন অবশ্যই আপনারা বুঝবেন, আর টেকনিশিয়ান না হলে অবশ্যই আপনারা বুঝবেন না। তো আসলে এই ভিডিওর মূল উদ্দেশ্য হলো এটা, যাদের এই মনিটরগুলো আছে বা এই ধরনের সমস্যা যারা ভুগতেছেন তাদের উদ্দেশ্যে এই ভিডিওটি, যে এই সমস্যাগুলো সমাধান হয়, এই নিয়ে কোনো চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। এই ভিডিওর মাধ্যমে শুধুমাত্র একটি মেসেজ যে এই প্যানেলগুলো রিপেয়ার হয়। তো আশা করব ভিডিওটি দেখে অনেকেরই উপকার আসবে, আর উপকার আসলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টস করে শেয়ার করবেন, আর অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি চাপ দিয়ে রাখবেন। আর বিস্তারিত জানতে আমাদের আরও আই বাটনে যেতে পারেন, অন্যান্য বিষয়ে অনেক ভিডিও আছে, অথবা আমাদের চ্যানেলে ভিজিট করতে পারেন। তা আগামীতে দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে। আজকের মতো এখানেই বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।